সবুজ গাছপালায় ঘেরা এক ছোট্ট বনে থাকতো মিষ্টি এক পাখি। নাম তার টুনি। টুনি খুব ছোট, কিন্তু তার গলার সুরে ছিল জাদু। ভোরবেলা সূর্য উঠলেই টুনির গান শুনে জেগে উঠত পুরো বন। পাখি, খরগোশ, এমনকি কাঠবিড়ালিও থেমে যেত তার গান শুনতে। কিন্তু সবাই টুনিকে ভালোবাসতো না। বনে ছিল এক দুষ্টু কাক, নাম কাকলি। কাকলি সবসময় অন্য পাখিদের সঙ্গে ঝগড়া করত, তাদের খাবার চুরি করত, আর টুনিকে উত্ত্যক্ত করত। একদিন টুনি গাইছিল, সূর্য উঠেছে, আলোয় ভরে বন, সুখে থাকুক সবাই, এ আমার মন। তখনই কাকলি উড়ে এসে বলল, চুপ, এত গান শুনতে কে চায়, বিরক্ত লাগে। টুনি হেসে বলল, রাগ করো না কাকলি, তুমি চাও তো আমরাও একসাথে গান গাইতে পারি। কাকলি রেগে গিয়ে উড়ে গেল, কিন্তু টুনি জানতো কাকলির মন খারাপ, সে আসলে একা। একদিন দুপুরে কালো মেঘে ঢেকে গেল আকাশ। প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। টুনির ছোট্ট বাসা দুলে উঠল। তার ভিতরে ছিল 3টি ডিম। টুনি প্রাণপণে ডিমগুলো বাঁচাতে চেষ্টা করছিল। ঠিক তখনই কাকলি দেখল টুনির বাসা ভেঙে পড়ছে। নিজের কথা ভুলে কাকলি উড়ে গেল টুনির দিকে। টুনি, আমি আছি, ভয় পেও না, বলে সে ডানায় ঢেকে দিল টুনির বাসা। কিন্তু বাতাসে এক ডাল ভেঙে নিচে পড়ে গেল। টুনি কাকলিকে সরিয়ে দিল আর নিজেই আঘাত পেল। কয়েকটি ডিম ভেঙে গেল। টুনি নিস্তব্ধ হয়ে গেল, চোখে পানি টলটল করছে। আমার বাচ্চাগুলো, কাকলি স্তব্ধ